আসসালামু আলাইকুম। আমি তানভীর আহমেদ রবিন ব্লগস থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। সুজুকি শোরুমে আজকে আমরা সুজুকি জিক্সার SF 2022-এর নতুন এডিশন, নিউ কালার। SF এর এই কালারটি আজকে প্রথম নামলো সোনারগাঁও মোটরস সুজুকির অথরাইজড ডিলার, 9 নিউ স্কাটন রোড, স্কাটন কমপ্লেক্স মার্কেটে। ভিউয়ার্স, আমরা আছি এখন সুজুকি শোরুমে, ঢাকার স্কাটন রোডে, সোনারগাঁও মোটরসে। সোনারগাঁও মোটরসের অ্যাড্রেস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এগুলো হচ্ছে সুজুকির স্কুটার। এগুলো হচ্ছে সুজুকি হায়াতে 110 সিসির মধ্যে গাড়ি। আরেকটি চমক আপনাদের জন্য আছে, যারা সুজুকি লাভার, যারা সুজুকি বাইক পছন্দ করেন, জিক্সারের নিউ এডিশন, নিউ কালার। ইয়েলোর মধ্যে ব্ল্যাক করেছে, অসাধারণ একটি কালার। গাড়িটি খুব সুন্দর লাগে দেখতে। সোনারগাঁও মোটরসে এই গাড়িটি অ্যাভেলেবেল আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান তারা সোনারগাঁও মোটরসে যোগাযোগ করতে পারেন, 9 নিউ স্কাটন কমপ্লেক্সে। এটা কি 2022-এর মডেল? এটা কি এভিএস ব্রেক, নন এভিএস? এটার প্রাইস কত করেছে? এটার প্রাইসটা এখনো আমরা ঠিক জানতে পারলাম না। 85 কত ভাই? নতুন মডেলের প্রাইস কত? 1,85,000। এই ভাই, নতুন মডেলের প্রাইস কত? এই মাত্র গাড়িটি নেমেছে, তো যার কারণে অনেকেই কনফিউজ গাড়িটির প্রাইস কত। গাড়িটির প্রাইস হচ্ছে 1,85,000 টাকা। 1,85,000। তো ভিউয়ার্স, গাড়িটি আপনারা অ্যাভেলেবেল পাবেন সোনারগাঁও মোটরসে। সোনারগাঁও মোটরসের ঠিকানা হচ্ছে 9 নিউ স্কাটন কমপ্লেক্স মার্কেট। সোনারগাঁও হচ্ছে অথরাইজড ডিলার সুজুকির। তো আর ডিসক্রিপশন বক্সে আপনাদের সোনারগাঁও মোটরসের টোটাল ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করার জন্য। গাড়িটি অ্যাভেলেবেল পাবেন সোনারগাঁও মোটরসে। যারা সুজুকি লাভার তারা দেরি না করে চলে আসুন সোনারগাঁও মোটরসে। এবং এই গাড়িটির জন্য যতটুকু শুনলাম প্রি বুকিং চলছে, তো আপনারা প্রি বুকিংও করতে পারেন। জিক্সার ব্ল্যাক কালার, এখানে সিলভারও আছে। সুজুকি ঈদের আগে বাম্পার গাড়ি নিয়ে আসলো, অসাধারণ। হাইড্রোলিক ব্রেকটা আছে, সব কিছু আগের মতোই আছে, নতুনত্ব শুধু কালারের মধ্যে নতুনত্ব যা দেখতে পেলাম। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত? 3,10,000 টাকা এএসএফ নিউ ভার্সনটা। এবিএস ব্রেক, সিঙ্গেল চ্যানেল এবিএস ব্রেক এই গাড়িটা, 3,10,000 টাকা। এই গাড়িটি একটু আগে পিক আপ থেকে নামলো আমরা দেখলাম, এবং সামনে আরও পিক আপ আছে ইউনিভার্সের দেখলাম। 3,10,000 টাকা করে এই গাড়িটি বিক্রি হচ্ছে। সোনারগাঁও মোটরসে এসে যোগাযোগ করুন, আপনার পছন্দের গাড়িটি আপনারা নিয়ে নিন। এবং প্রি বুকিং চলছে, ঈদের আগে গাড়িটি নিতে হলে অবশ্যই সোনারগাঁও মোটরসে চলে আসুন। তো এইখানে এখনও শোরুমটির প্লেস অনেকটা ফাঁকা হয়ে আছে। ওই সামনে পিক আপ দেখতে পাচ্ছি আমরা, ওই পিক আপ থেকে গাড়িগুলো সব আনলোড করে এখানে ভিতরে ঢুকাবে। তো ভিউয়ার্স, যারা এখনও সুজুকি বাইক খুঁজছেন, জিক্সার খুঁজে পাচ্ছেন না কোথাও অ্যাভেলেবেল, আর নতুন কালেকশন নতুন কালারে যে আসছে সেটা অনেকেই জানেন না, তো তারা এখনই চলে আসুন সোনারগাঁও মোটরসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।